কুকুরকে উপকার করে দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে, আর মানুষকে উপকার করে দেখবেন সব থেকে মোটা বাসটা আপনাকেই দিবে। মানুষের থেকে বেশি বিশ্বাস্ত প্রাণী হলো কুকুর, যেটা আমরা সৃষ্টির সেরা জীব হয়েও পারলাম না। বিশ্বাসের মূল্য কিভাবে দিতে হয় তা কুকুরের থেকে শেখা উচিত। অবহেলার প্রাণী হলেও ওরা মানুষের থেকেও বিশ্বাস আর ভরসার মূল্য দিতে জানে, নিজের জীবন দিয়ে হলেও। পৃথিবীতে একমাত্র প্রাণী জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসার দাম দিয়ে যায়। রাগের মাথায় সকালে মেরে বাড়ি থেকে বের হবেন, বিকেলবেলায় বাড়ি ফিরলে সবার আগে লেজ লাগাতে লাগাতে পায়ের কাছে এসে গড়াগড়ি দেবে। প্রাণী হলো সহমত বন্ধু, তারা কখনো কোনো প্রশ্ন জিজ্ঞেস করে না, কোনো সমালোচনাও করে না। তো গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন।